বাংলার মাটি, নদী আর গ্রামের সরল জীবন, এগুলো যার কলমে পেয়েছে প্রাণ। তিনি পল্লীকবি জসীমউদ্দীন, একজন কবি, একজন সংগঠক, একজন গবেষক আর সর্বোপরি বাংলার প্রাণের কণ্ঠস্বর। জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বলখানা গ্রামে। তার বাবা আনসারউদ্দিন মোল্লা ছিলেন একজন স্কুল শিক্ষক, মা আমেনা খাতুন ছিলেন সাহিত্য অনুরাগী। ছোটবেলা থেকেই গ্রাম বাংলার প্রকৃতি, লোকজীবন আর গল্পগাথার ভেতরেই বড় হয়েছেন তিনি। মাত্র 8 বছর বয়সেই তিনি কবিতা লেখা শুরু করেন। 1918 সালের তিনি রচনা করেন কালজয়ী কবিতা কবর, যা বাংলা সাহিত্যের এক যুগান্তকারী সংযোজন। এই কবিতাটি পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরকে পর্যন্ত মুগ্ধ করেছিল। জসীমউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্র অবস্থায় তিনি একজন প্রখ্যাত কবি হিসেবে পরিচিতি লাভ করেন। জসীমউদ্দীনের সবচেয়ে বড় কীর্তি, তিনি বাংলার লোকসংস্কৃতিকে সাহিত্যের স্থান দিয়েছেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ এক বিরল সৃষ্টি, একটি প্রেমের করুণ কাহিনী যেখানে ফুটে উঠেছে এমন আবেগে যা কেবল একজন পল্লীর সন্তানই ফুটে তুলতে পারেন। সজনবাদিয়ার ঘাট আরেকটি অনন্য গ্রন্থ, যেখানে ধর্মীয় বিভাজনের বিপরীতে মানবতার জয়গান গাওয়া হয়েছে। তিনি তার সাহিত্য দিয়ে মানুষের মাঝে মমতা, ভালোবাসা আর সহিংসতার বার্তা পৌঁছে দিয়েছেন। কবি হিসেবে তিনি শুধু কাব্য রচনা করেননি, সংগ্রহ করেছেন হাজারো লোকগান, ভাটিয়ালি সারি গান এবং জারি সারি, যা আজও বাঙালির আত্মার অংশ। তার রচিত গান আমার গায়ের যত দুঃখ সুখ কিংবা নাও ছাইরা দে তোর ময়না পাখি আজও বাংলার প্রতিটি প্রান্তে গুনগুনিয়ে গাওয়া হয়। তিনি পেয়েছেন 21শে পদক, প্রেসিডেন্ট পদক, দীনেশচন্দ্র সেন পদক সহ অসংখ্য সম্মাননা। কিন্তু তার সবচেয়ে বড় প্রাপ্তি, বাংলার মায়ের সন্তানেরা আজও তাকে স্মরণ করে ভালোবাসায়। 14 মার্চ 1976 পল্লীকবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে সমাহিত করা হয় তারই ভালোবাসার ফরিদপুরে। তার কবর আজও বাংলার পল্লীপ্রেমীদের কাছে এক পবিত্র স্থান। জসীমউদ্দীন নেই, কিন্তু তার কবিতা, তার গান, তার বাংলাদেশ আজও বেঁচে আছে প্রতিটি শিশুর মুখে, প্রতিটি মাঠের ঘাসে আর প্রতিটি প্রেমিকের চোখে। তিনি আমাদের অতীতের গর্ব, বর্তমানের শক্তি আর ভবিষ্যতের চেতনা। পল্লীকবিকে জানায় অকুণ্ঠ শ্রদ্ধা। তিনি আমাদের হৃদয় জুড়ে থাকুক চিরকাল।